60 কিমি প্রতি আওয়ার্স, এটাকে যদি মিটার পার সেকেন্ড নিয়ে যেতে হয় তাহলে 60-এর সঙ্গে আমাদের 5/16 গুণ করতে হয়, 5-এর 18 গুণ করতে হয়। তো কাটাকুটি করে কত হচ্ছে? কাটাকুটি করে হচ্ছে আমাদের 100/6, 100/6 মিটার প্রতি সেকেন্ড। এবার আমি ট্রেনের দৈর্ঘ্য আর প্ল্যাটফর্মের দৈর্ঘ্য আমাকে যোগ করতে হবে, যেহেতু ট্রেনটা প্ল্যাটফর্ম অতিক্রম করছে, তাই ট্রেনের দৈর্ঘ্য আর প্ল্যাটফর্মের দৈর্ঘ্য যোগ করে দিলে আমি কত পাবো? যোগ করে দিলে আমি পাচ্ছি হচ্ছে 500 মিটার। তাহলে আমি এবার দেখব 100/6 মিটার যাচ্ছে কতটা সময় লাগছে। 100/6 মিটার যেতে আমার সময় লাগছে কতটা? সময় লাগছে হচ্ছে 1 সেকেন্ড। তাহলে 1 মিটার যেতে কতটা সময় লাগবে? উল্টে যাবে, 6/100 হয়ে যাবে। এবার আছে তাহলে 500 যেতে সময় লাগবে কত? 500 যেতে সময় লাগবে 6 × 500/100। কাটাকুটি হচ্ছে, ডবল শূন্য কেটে যাচ্ছে, 5 × 6 = 30 সেকেন্ড। এটাই রাইট অ্যান্সার।